নমস্কার, আমি অপরাজিতা আঢ্য। আজ আমি দ্য গ্রেট কুক কম্পিটিশনের জাজ। আজ আমার খুব এক্সাইটেড লাগছে, কারণ আজকে আমি এক্সপিরিয়েন্স করব বিভিন্ন দেশ বিদেশের খাবারের স্বাদ। আর এখানে বিচার করা হবে তিনটা জিনিসের ওপর। এক হচ্ছে পরিবেশন, দুই হচ্ছে স্বাদ, আর তিন হচ্ছে অভিনবত্ব। দ্য গ্রেট কুক কম্পিটিশনে কে জিতছে সেটা দেখতে হলে আপনাদের চোখ রাখতে হবে হরগৌরী পাইস হোটেলে। কে জিতবে এই অগ্নি পরীক্ষায়? হরগৌরী পাইস হোটেল, সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।